দেশের সব বিভাগে বিভাগে চলছে টেস্ট ক্রিকেটের রজত জয়ন্তীর ব্যাপক আয়োজন, প্রশংসায় ভাসছে বিসিবি। কিন্তু যেই খেলাটার রজত জয়ন্তী উদযাপন করা হচ্ছে সেই টেস্ট ফরম্যাটে বাংলাদেশের অবস্থা যে নিম্নমুখী। সময় যত গড়ায় টাইগারদের পারফরম্যান্স ততই নামতে থাকে তলানির দিকে। শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বো টেস্ট তারই এক জ্বলন্ত উদাহরণ। গল টেস্টে দুর্দান্ত ব্যাটিং করেও জয় না পাওয়া বাংলাদেশের দিকে দেশের কোটি সমর্থক তাকিয়েছিল একটা জয়ের খোঁজে। কিন্তু আগের টেস্টে রান বন্যা বইয়ে দেওয়া টাইগাররা যেন পরের টেস্টেই ভুলে গেলেন ব্যাটিং করা। উইকেটে সেট হয়েও কেউ খেলতে পারেননি বড় ইনিংস। তাই তো কলম্বো টেস্টের 2 ইনিংসেই দেখা মেলেনি একটাও 50 কিংবা সেঞ্চুরি। এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। কলম্বো টেস্টে প্রথম ইনিংসে ব্যাট করার সিদ্ধান্ত নেয়া বাংলাদেশ গুটিয়ে যায় মাত্র 247 রানে। ব্যাটিং সহায়ক উইকেটেও কেউ গড়তে পারেনি বড় কোনো পার্টনারশিপ। তবে টাইগারদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে লঙ্কান ব্যাটাররা, গল টেস্টে না পারলেও কলম্বো টেস্টে ঠিকই নিজেদের চিনিয়েছে স্বাগতিকরা। শুরু থেকেই দুর্দান্ত ব্যাট করা শ্রীলঙ্কা প্রথম ইনিংসে সংগ্রহ করে 458 রান। প্রথম নিশাঙ্কার 158 রানের ইনিংস ছিল শ্রীলঙ্কার মূল ভিত্তি। সাথে চান্ডিমালের 93 আর মেন্ডিসের 84 রানের ইনিংস স্বাগতিকদের দিয়েছে 211 রানের লিড। টাইগারদের বিপক্ষে এটাই যে যথেষ্ট তা বুঝতে কষ্ট হয়নি লঙ্কানদের। বড় রানের লিডে ব্যাট করতে নেমে সমালোচনায় থাকা বিজয়ী শুরুতে সাহসী শট খেললেও টিকতে পারেননি খুব বেশিক্ষণ। 19 বলে 19 রান করে সাজঘরের পথ ধরলে সাদমানও হাঁটেন সেই একই পথে। জোড়া উইকেট হারানো বাংলাদেশকে টেনে তোলার দায়িত্ব যায় মুমিনুলের কাঁধে। তবে দেশের বাইরে তিনিও যে সেই আগের মতোই, চিরচেনা ব্যর্থতাই তার সঙ্গী। ক্যাপ্টেন শান্তও এদিন ধরতে পারেননি দলের হাল। আর অভিজ্ঞ মুশফিকের আউটের সঙ্গে সঙ্গে নিভে যায় টাইগারদের মান বাঁচানোর স্বপ্ন। তবুও চতুর্থ দিনে মিরাক্কেল কিছু দেখার আশায় থাকা সমর্থকরা দিনের শুরুতেই দেখেছেন টাইগারদের লজ্জার পরাজয়। 211 রানের লিডে খেলতে নামা বাংলাদেশ 133 রানে অল আউট হলে টাইগারদের নামের পাশে লেখা হয় 47তম ইনিংস হার। রজত জয়ন্তীতে 100 টেস্ট জয়ের স্বপ্ন দেখা বাংলাদেশ চলতি বছরই ইনিংস ব্যবধানে হারের অর্ধশতক পূরণ করে কিনা সেটাই এখন দেখার বিষয়। সাদাতুর রাফি, কালবেলা।